প্রাণে যেন দাও দাও করে চলে যায়। তুমি কোথায়? একটিবার ছুটে এসো মা, ছুটে এসো। আমি আমি যে এই যেন আর সহ্য করতে পারছি না। ও বেহুলা, বেহুলা, ও বেহুলা, একটিবার ওঠো না। দেখো না, দেখো না, যেন কিসে আমায় ছবল মেরে গেছে। একটিবার ওঠে তুমি মা জননীকে ডেকে দাও না। বেহুলা, বেহুলা, তুমি তুমি একটিবার ওঠো, ওঠে আমার মা জননীকে ডেকে দাও না, ডেকে দাও। জাগো বালি হও গয় চেতন গো, জাগো বালি। জাগো বালি বানিয়ার ঝি আরে দিকে জ্বালা বিয়ের বাতি। আরে বাতি জ্বালালে যদি বাঁচে প্রাণ, আমার বক্ষতে উঠিল বিষ। আরে বিষের জ্বালা সহে না ওঠো না, দেখো না হয়তো তুমি চিরকালের মতো আমায় আরে ফেলবে। আরে ও প্রাণী যাহা যাই মাগো বিষের জ্বালা। ও প্রাণী যাই মাগো বিষের জ্বালা। চারিদিকে অন্ধকারে আমি কি আর বাঁচবো না? একে কুলক্ষণের স্বপ্ন দর্শন করে ভয়রে কে যেন বলে গেল, ওরে ওরে হতভাগী, এখনো পালঙ্কে নিদ্রায় আচ্ছন্ন রয়েছ। একটিবার নিদ্রা ভঙ্গ করে দেয়, সারা জীবনের জন্য তুই সিঁদুরে হারিয়ে ফেলেছি। তোর স্বামী দেবতা যে তোকে ছেড়ে চলে গেছে। না না,
এই স্বপ্ন আমার সত্যি হতে পারে না। না স্বামী, তুমি কোথায় গো? এই বাসর ঘরে এই পালঙ্কে আমায় একা ফেলে তুমি কোথায় গেলে? একই বাসর ঘর অন্ধকার, যে বাসর ঘরে হাজার হাজার ঘৃতবাদী ছিল জানা, সেই বাসরের বাতি কেমন নিভে গেল? কে নিভিয়ে গেল এই নিশ্চিত্র বাসরের বাতি? কেন এই বামন ঘন অন্ধকারে ছেড়ে গেল আজ? না না, এই বাসরের ঘরে যে আমায় বাতি জ্বালাতে হবে। জানি না স্বামী দেবতা কোথায় রয়েছে। এই তো পেয়েছি বাতি, তবে কেমন জ্বালাই? ও গো মা মনস্য দেবী, তুমি কৃপা করো। আজ এই মঙ্গল দিয়ে তোমার জ্যোতিতে এই অন্ধকারে ঘুচিয়ে তুমি আলোই ভরো। ও বাতি জ্বালাতে না জলে গো, বাতি মরি জ্বালাতে না জলে গো। তেলে ভরা বাতি জলে সারা রাতি, আমার কেমন নিহিয়া গেল প্রেমরা তোরি বাতি। শোনাই রে নাই পবনের গতি, কতবার বাতি জ্বালাতে যাই, কেন বারবার আমি বিফলে? কেন নির্মলমান বাতি আজ জ্বলে ওঠে না? তবু দোহাই লাগে তোমার, হে ব্রহ্মদেব তুমি কৃপা করো। ও যে নম বন্দি নম মাগো নম নারায়ণী বাতি, ও যে তব চরণ লটাই ধরো বাতি। ও বাতি জ্বালাতে না জলে ও, নির্মল মানে বাতি চলে উঠেছে। এই বাতির জ্যোতিতে আজ অন্ধকার গেছে ঘুচে, পুনরায় বাসর ঘর আবার আলোকিত হলো। কিন্তু একি আমারই হস্তে রন্ধন করে অন্ন স্বামীর জন্য রন্ধন করেছিলাম আমি তার সেবা দেবো বলে, তবে সর্বত্র কেন ছড়িয়ে রয়েছে অন্নগুলো? আর আমার স্বামী দেবতা আমার সুন্দর পালঙ্ক ত্যাগ করে আজ এই মৃত্তিকার উপরে কেন? বুঝেছি, আরে আমার অভিমান স্বামী গো, রন্ধন করতে বিলম্ব হয়েছে বলে তুমি অভিমান করেছ অবাগিনীর প্রতি। ওঠো না, সুন্দর পালকে তুমি শয়ন করবে। যদিও বা মা এসে দেখে তুমি মৃত্তিকার উপরে শুয়ে রয়েছ, তবে যে তিনি অভিমান করবেন আমার প্রতি। না না, স্বামীকে ডাকে, তবে সে সাড়া দেয় না কেন? বারবার এই বাসর ঘর হতে সর্পের হুঙ্কার যেন বরণে ভেসে আসে। ওই তো প্রতিদিন কালে সর্ব স্বামীর বামনে বৈষ্ণব মন্দির রক্ত ধারা বয়ে চলেছে অঝরে। তুমি কি কালী সর্ব দংশন করে স্বামীকে? পারে না, আমার স্বামী আমার ছেড়ে যেতে পারে না। ওরে ওরে কাল আগে নিয়ে আমি তোর কি ক্ষতি করেছিলাম? চার জন্য তুই আমার স্বামীর হাতে নিভিয়ে দিলি, আমার স্বামীকে তুই কেড়ে নিলি, আমার সীমন্তের সিঁদুর
আজ তুই কেড়ে নিলি কেন? নিশিনা হতে প্রভা আমায় তুই কলঙ্কিনী সাজালি, ওর পাপের সাজা তুই আমায় দিয়ে আস। তবে তোকেও আমি ছেড়ে দেবো না। মায়ের দেওয়া স্বর্ণ যদি দিয়ে আমি আজ তোর অষ্টঙ্গরি পুচ্ছ কেটে বেঁধে রাখলে আমার শাড়ির অঞ্চলে। জয় মা মনসা দেবীর জয়। ওগো স্বামী আমার, তুমি কথা বলো। জন্মের বাঁধনে তুমি আমায় বেঁধেছ প্রভু, তোমায় ঘিরে আমি কতটা সুখের স্বপ্ন দেখেছিলাম। সেই সুখের স্বপ্ন আমার এভাবে ভেঙে যাবে আমি কখনো ভাবিনি। সেই অঙ্গের বছরে হইতে না বলি আমি তোমায় হারালাম। সীমন্তের সিঁদুর আমার না হইল বাসি, যে বই সিঁদুর তেমনই রইল। তুমি কথা বলে ওই আমার শীতের সিঁদুর ওরে নীল রে বিধবাসা জালো রে। আমার শীতের সিঁদুর কে বাহরে দিল রে, আমার বিধবাসা জানো রে। আমার লিখিলে কপাল রে, ওরে হায় রে বীর লিখো। আমার বিধি হলো ওরে জাগো জাগো ও প্রাণনা, ওরে অভাগিনী আমি রে। তুমি একটিবারে জাগো, জীবনের কলঙ্কর বোঝা তুমি আমার মস্তকে দিয়ে আজ তুমি আমায় আকুলে ভাসালে। আমি তারে কি বলিব রে, জিজ্ঞাসিলে মা জননী
তারে কি বলিব খবরে আমার স্মৃতির সিঁদুর সেবা হতে এলো রে আমায় ভালোবাসা তাই তো বেনে আমায় কথা দিয়েছিল নিশিপ্রভাত হলে আমার পুত্রবধূকে আমার হস্তে তুলে দেবে।